তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকের বিষয় হচ্ছে যে বাজিগর পাখির বাচ্চা কেন মরে, ঠিক আছে? তো আজকে যেটা ব্যাপার হচ্ছে যে বাজিগর পাখির বাচ্চা কেন মরে, এটা একটা বলতে গেলে সব থেকে একটা বড় ব্যাপার যে বাজিগর পাখির বাচ্চা কেন মরে। তো দেখো, এই সময় কিন্তু বাজিগর পাখির বাচ্চা খুব বেশি একটা মরে। তার বিশেষ কারণ হচ্ছে যে এখন দেখো, যেমন ঠান্ডা থেকে যেমন কিন্তু গরম দিকে আসে, ঠিক আছে? কী হচ্ছে, এখন কিন্তু সিজনের পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? মানে সময়ের পরিবর্তন হচ্ছে। এই সময় কিন্তু তোমাদের পাখিরাকে একটু দেখে রাখতে হবে, ঠিক আছে? তুমি যদি একটু পাখিদের উপর বিশেষ নজর না দাও, তাহলে কিন্তু তোমাদের পাখিদের কিন্তু বাঁচাতে পারবে না। তো একটু তোমাদের এই সময়টা, বিশেষ করে এই সময়টা একটু তোমাদের দেখে রাখতে হবে। নাহলে কিন্তু তোমরা বাজিগর পাখির বাচ্চা একটাও কিন্তু ঠিক মতো বাঁচাতে পারবে না। কারণ একটা কথা বলি যে আমি প্রথমে বললাম যে এখন কিন্তু ঠান্ডা থেকে গরমের সিজন আসছে। এখন এই সময় কি হয় যে অনেক মানুষকেও, মানে অনেক মানুষ বলতে অনেক লোককেও কিন্তু এই ঠান্ডাটা লাগে। ঠিক তেমনই এই পাখিদের ক্ষেত্রেও। এতে কী হবে, আমি শুধু বাচ্চার জন্য বলছি সেটা কিন্তু না, এতে বড় যে পাখিগুলো আছে, মতলব মানে যেসব ব্রিডিং পেয়ার আছে, এগুলোও কিন্তু মারা যাবে। তো অবশ্যই একটু তোমাদের সাবধানে রাখতে হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে এই সময়টা, বিশেষ করে এই সময়টা তোমাদের কিন্তু জল খাবার এবং সফট ফুড ঠিক মতো কিন্তু চালাতে হবে, নাহলে কিন্তু তোমাদের পাখিকে বাঁচাতে পারবে না। এই কিছু জিনিস যদি তোমরা মেনটেন না করো, তাহলে একটাও কিন্তু মানে পাখি, আমি বলছি না যে বাজিকর পাখি, কোনো পাখিকেই তোমরা কিন্তু বাঁচাতে পারবে না। এই সময়টা একটু বিশেষভাবে তোমাদের গুরুত্ব মানে নজর দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের পাখিদের কোনো অসুবিধা হবে না। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে তোমাদের এই সময় কী করতে হবে, এই সময়টায় বিশেষ করে যে জলটা যতবার পারবে একটু পরিবর্তন করে দেবে, ঠিক আছে? মানে দিনে হয়তো দুবার, ম্যাক্সিমাম দিনে দুবার। এবার রাত্রেবেলায় কী করতে হবে, মোটামুটি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত খাঁচাতে কিন্তু কোনো রকমের জল রাখা যাবে না। ঠান্ডার সিজনে আশা করছি তোমরা রাখোনি, কিন্তু এই সময়টা জলটা রাখা যাবে না। রাখলে কী হবে যে পাখিকে জল খাওয়ার পরে, কারণ ঠান্ডা জল তো খেলে অবশ্যই ঠান্ডা লেগে যাবে। তো এই সময়টা একটু তোমাদের লক্ষ্য রেখে কাজ করতে হবে। আর এই সময় বাজিগর পাখির বাচ্চা প্রায়ই মানে মারা যায়, তো সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু একটা জিনিস দেখো যে বাজিগর পাখির বাচ্চা যেমন হয়, মানে যে জিনিস যত বেশি তাড়াতাড়ি হবে, সেই জিনিস কিন্তু তত বেশি তাড়াতাড়ি মারা যাবে, ঠিক আছে? ধরো যেমন আমি একটা কথা বলি যে যে জিনিসের উৎপন্ন বেশি, সেই জিনিস কিন্তু শেষও বেশি, ঠিক আছে? কেন শেষ বেশি, যে যে জিনিস বেশি হবে সেই জিনিস মারা যাবে বেশি তাড়াতাড়ি, মানে শেষ হবে বেশি। দেখো, আমি সাধারণ তুলনা দিই যে একটা কলার গাছকে, সামান্য একটা কলার গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়, কিন্তু ওর শেষ মানে ও মারা যায় কিন্তু খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই বাজিগর পাখির ঠিক তেমনই বাজিগর পাখিরও খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা হয়। একসঙ্গে কটা 4টা 5টা করে বাচ্চা দেয়, তারও বেশি হয়তো হয়। ঠিক সেরকম মারাও যায় অনেক কটা বাচ্চা, ঠিক আছে? সবগুলো টিকে না, খুব কমই লোকের কাছে টিকে। আর এই জন্য বাজিগর পাখির বলে মনে হয় যে খুব তাড়াতাড়ি বাচ্চা হচ্ছে, মারা যাচ্ছে। কেউ বলে যে আমি প্রতিদিন 10টা করে বাচ্চা ফেলছি। এবার কী হয়, প্রতিদিন 10টা করে ফেলছে মানে প্রতিদিন ওর কত পাখি হচ্ছে, মোটামুটি তো 30টা করে বাচ্চা হচ্ছে, তারপরে ও প্রতিদিন 10টা করে ফেলছে, ঠিক আছে? তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে। আর এত বড় দুনিয়াতে কোথায় খুঁজে বেড়াবে আমাকে, তো এই জন্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও।